हेलो हेलो राणी प्लीज मो कथा टिके सुनो ए राणी अरे बाबा समस्ते जहाँ मु सेया नुओ मु जाने राणी सब जाने तुम विषय सब जानी सरिबा परे भी मु तुमको भलो पाए आई लव यू राणी आई लव यू अरे जिए जहाँ कहिबा कथा कहतु मु तुमको भलो पाए मरिबा जाए तुमको भलो पाउथिबी यस ଆଜ୍ଞା ମୋତେ ବଞ୍ଚାନ୍ତୁ ଆପଣ ଆପଣ ମୋତେ ବଞ୍ଚାଇ ଦିଅନ୍ତୁ ବଞ୍ଚାଇ ଦିଅନ୍ତୁ ମୋତେ ବଞ୍ଚାଇ ଦିଅନ୍ତୁ କଥାଟା କ'ଣ ହେଇଛି କୁହ ମୋତେ ପୋଲିସ ଆରେଷ୍ଟ କରିବ ମୋତେ ଜେଲ୍ ହେଇଯିବ ମୋ ସଂସାର ଭାସିଯିବ ମୋତେ ବଞ୍ଚାନ୍ତୁ ଆପଣ ଆପଣ ମୋତେ ବଞ୍ଚାଇ ଦିଅନ୍ତୁ ଆରେ ଛାଡ଼ ପୋଲିସ ତୁମକୁ ଆରେଷ୍ଟ କରିବ କାହିଁକି କ'ଣ ଭୁଲ କରିଛ ତୁମେ ନାଇଁ ଆଜ୍ଞା ମୋର କିଛି ବି ଭୁଲ ନାହିଁ ଖାଲି ମଦ ଗଞ୍ଜେଇ ଚୋରାରେ ବିକ୍ରି କରୁଛି କ'ଣ ହେଲା ତୁମେ ମଦ ଗଞ୍ଜେଇ ବିକ୍ରି କରୁଛ ହଁ ଆଜ୍ଞା ମୋର ଡ୍ରଗ୍ସ ବିଜନେସ୍ ବି ଅଛି What nonsense! ସୁନ୍ଦରୀ ଝିଅମାନଙ୍କୁ ଦେଖିଲେ ମୋର ସବୁ ସେନ୍ସ ଗୁଡ଼ା ନନ୍ସେନ୍ସ ହେଇଯାଏ ମୁଁ ଯାହାକୁ ଯେତେବେଳେ ଟାର୍ଗେଟ୍ କରେ କୋଳେ ବୋଳେ କୌଶଳେ ମୋ ବେଡ୍କୁ ନେଇଯାଏ ନଚେତ୍ ଉଠେ ନେଇ ସିଧା ରେପ୍ କରେ ତମେ ସାଙ୍ଗା ମୋ ସହିତ ପଙ୍ଗା ନେଇଯିବ ତୋ ଡ୍ରଇଂ ରୁମ୍ ପାରି ହେଇ ବେଡ୍ରୁମ୍ରେ ପଶିଯିବି ଡଙ୍କା କରିବି ଡଙ୍କା ସେଇ ଠିଆ ତୋର ତ ସାହସ କମ୍ ନୁହେଁ ମୋ ଘରେ ଠିଆ ହେଇ ପୁଣି ମତେ ଧମକ ବେ ଜାଣିଛୁ ୟାର ପରିଣାମ କ'ଣ ହବ ଏ ରିପୋର୍ଟର ତୁ ବି ଏ ସାଙ୍ଗା ନାଁରେ ପେପରରେ ନ୍ୟୁଜ୍ ବାହାର କରି କେତେ ବଡ଼ ଭୁଲ କରିଛୁ ଜାଣିପାରୁଛୁ ତୁ ଭାଇ ଅପେକ୍ଷା କର ଖୁବ ଶୀଘ୍ର ତୁ ଆରେଷ୍ଟ ହବୁ ରିପୋର୍ଟର ସମ୍ବାଦ ସମ୍ବିଧାନର ଚତୁର୍ଥ ସ୍ତମ୍ଭ ସାମ୍ବାଦିକ ଗଣତନ୍ତ୍ରର ଜାଗ୍ରତ ପ୍ରହରୀ ମୁଁ କେବଳ ମୋ କର୍ତ୍ତବ୍ୟ କରିଛି ଯା ଯା ତୋର କ'ଣ କରିବାର ଅଛି କର ହେଲେ ଶୁଣ ଫର୍ଦର କେବେ ମୋ ସାମ୍ନାକୁ ଆସିବୁନି ଆଜି ତତେ ଛାଡ଼ିଦେଲି ୟା ପରେ ତୁ ଆମ୍ବୁଲାନ୍ସ ଯିବୁ ଓକେ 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 ଆଜିଠାରୁ ଏ ସାଙ୍ଗା ଆକ୍ସନ୍ ମୋଡ଼କୁ ଆସିଲା ଖୁବ୍ ଶୀଘ୍ର ତୁ ତା ରିଏକ୍ସନ୍ଟା ଦେଖିବୁ ଆସୁଛି ବେଷ୍ଟ ଅଫ୍ ଲକ୍ ଯା ଯା ମୋତେ ସାଙ୍ଗା ଦେଖେଇଲା ସାଙ୍ଗା ବେ ଏମିତି କେତେ ସାଙ୍ଗା ମୁଁ ଦେଖିଛି ଅନ୍ୟମାନଙ୍କ ଭଳି ଟଙ୍କାର ଲୋଭ ଦେଖେଇ ମୋତେ କିଣିବାକୁ ଚାହୁଁଥିଲା ତ ପାରିଲାନି ସେଇଥିପାଇଁ ଧମକ ଧମକ ଚାଲି ଆସିଲା ଆରେ ଯା ଏ ସାମ୍ବାଦିକ ବିକାଶ ଦାସ ଏତେ ସହଜରେ ମୁଣ୍ଡ ତଳକୁ କରିବା ଶିଖିନି ତୋ ବାପାର ମୁଣ୍ଡଟା କିନ୍ତୁ ଖୁବ୍ ଶୀଘ୍ର ତଳକୁ ହେଇଯିବ ସେ ତୁଣିଆ ଦାଣ୍ଡରେ ମୁଣ୍ଡ ଟିକି ବାଟ ଚାଲିପାରିବନି କ'ଣ ହେଇଛି ବାପା ଜାଣିନୁ ନା ଜାଣି ନ ଜାଣିବାର ଅଭିନୟ କରୁଛୁ ବାପା କଥାଟା କ'ଣ ହେଇଛି ମୋତେ ସିଧା ସିଧା କୁହନ୍ତୁ ରାଣୀ କିଏ ରାଣୀ କୋଉ ରାଣୀ କଥା କହୁଛନ୍ତି ଯାହାକୁ ଭୁବନେଶ୍ୱର ଏକ ବସ୍ଷ୍ଟାଣ୍ଡରେ କିଛି ବର୍ଷ ତଳେ ଗଣବଳାତ୍କାର କରାଯାଇଥିଲା ଯେ ହୋଟେଲରେ ନାଚ କରେ ବାର୍ରେ ନାଚେ ତୁ ତାକୁ ଜାଣିଛୁ ରାଣୀ ଯାହାକୁ ସମସ୍ତେ ରାଣୀ ପଣ୍ଡା ବୋଲି ସମ୍ବୋଧନ କରନ୍ତି ହଁ ଜାଣେ କେତେ ପରିମାଣରେ ଜାଣିଛୁ ତୋ ଜାଣିବାଟା କେମିତିକା ଜଣେ ମଣିଷ ଅନ୍ୟ ଜଣେ ମଣିଷକୁ ଯେତିକି ଜାଣିବା ଦରକାର ସେତିକି ତୋର ତା ସହିତ ସମ୍ପର୍କ ମାନେ କହ ସେ ରାଣୀ ସହିତ ତୋର କି ସମ୍ପର୍କ ଅଛି ମଣିଷ ସହିତ ମଣିଷର ସମ୍ପର୍କ ନାରୀ ସହିତ ପୁରୁଷର ସମ୍ପର୍କ ନା ଗୋଟେ ନାଚ ବାଲି ସହିତ ରସିକ ନାଗର ସମ୍ପର୍କ ରାଣୀ ସହିତ ମୋର ସମ୍ପର୍କ ପ୍ରେମିକ ଆଉ ପ୍ରେମିକାର ସମ୍ପର୍କ ବିକାଶ ତୁ ଭୁଲି ଯାଉଛୁ ତୁ ଦେବପ୍ରସାଦ ଦାସର ଏକମାତ୍ର ପୁଅ ଏ ସମାଜରେ ମୋର ମାନ ସମ୍ମାନ ଅଛି ରାଣୀ କି ମୁଁ ପ୍ରେମ କରେ ରାଣୀ ମୋ ପ୍ରେମିକା ସମାଜ ନୁହେଁ ତା ମାନେ ପ୍ରେମିକ ଅନ୍ଧ ପ୍ରେମିକା ରଙ୍ଗ ସେ ଦେଖେନି ପ୍ରେମିକ ମୁଖ କାହା ପ୍ରଶ୍ନର ଉତ୍ତର ସେ ଦେବେନି ପ୍ରେମିକ ବଧିର ଲକ୍ଷେ ଲୋକର କଥା ସେ ଶୁଣେନି ପ୍ରେମିକର ଆଖି କେବଳ ପ୍ରେମିକା ଆଖିର ଭଲ ପାଇବା ଦେଖେ ପ୍ରେମିକର କାନ କେବଳ ପ୍ରେମିକା ହୃଦୟର ସ୍ପନ୍ଦନ ଶୁଣେ ତତେ କ'ଣ ଆଉ କେହି ମିଳିଲାନି ଗୋଟେ ନଷ୍ଟ ଚରିତ୍ର ମିଳିଲା ପ୍ରେମ କରିବାକୁ ବାପା ଆପଣ ଗ୍ୟାରେଣ୍ଟି ଦେଇ କହିପାରିବେ କୋଉ ଗୋଟେ ଝିଅ ଚରିତ୍ରବତୀ କାହାକୁ ଜଣକୁ କହିପାରିବେ ଏଇ ଝିଅଟା ସତୀ ସିଏ କେବେ କାହାକୁ ପ୍ରେମ କରିନି
প্রেমিক বাইকরে বসি সিনেমা যাইনি, পার্কর অন্ধার জায়গায় বসিনি, ওই হোটেল রেজিস্টারে তা আধার নম্বর লেখা হয়নি। বাস বাস, ও পার্থক্য এতিকি, কে লুচি লুচি গর্ভনিরোধক খাওছি, নহলে রাণী সমস্তকু সত কথা কইছি, কে নিজ দেহর ভোকে মিটিয়া পাই রাতি রাতি হোটেলে শোউছি, রাণী কি বলাৎকার করে দিয়েছি। আপন কহিলি বাপা, নিজ ইচ্ছার বারম্বার পাপ গর্ভ নষ্ট করুয়া ঝিও যদি স্বামী পাই সাবিত্রী ব্রত পালন করে পারছি, তাহলে রাণী প্রেমিকা হবার অসুবিধা না কোটি? অসুবিধা এটি যে আমি মানে মনুষ্য, মনুষ্য কোন সামাজিক প্রাণী। প্রিয়া, তুই একথা কুছু, আরে এতে পাঠ সাঠ পড়িলা পরে বি তু কহুছু মু যাহা করছি ভুল করছি? একা মু নো, আজি মু কহুছি তাহলে অন্য মানে কইবে? অন্য মানন কথা কো মু খাতির করনি, মু কইবি মু যাহা করছি ঠিক করছি ভালো করছি, আর আগু কো যাহা করিবি সেইটা বি ঠিক হব। প্রেমর পণতি বিবাহরে তামে তু কো রানী কো অসম্ভব নয়। কান্দিব কান্দিব তো লোহ কলুচে বকে যাই অন্ধারে কান্দিব বর্ষারে কান্দিব যেমিতি মু কান্দুছি। হে রাণী, তোতে সেই জায়গা নিয়ে ছিড়া করে দেব যেটি মু ছিড়া হয়েছি, যেটি তো মা মতো ছিড়া করে দিয়েছি। মা, আমো মা তো মরি যাইছি। নাই নাই, হ্যাঁ মরি যাইছি, সে তোম মা মরি যাইছি। দেখ বাবা, তোতে পাঁচ বর্ষর বড়াই করে মু এত বড় করেছি, কেবে কোথায় কিছু অভাব রাখিনি, যেতবে যা মাগিছু পারু পর্যন্ত দিয়েছি, কেবে কিছু মাগিনি। হলে আজি তো বাপা তোতে হাত পতাই ভিক মাগুছি। বাপা, সে অবাটর তু পাদ ফেরাই আন। বাপা, মু কান্দিবা কষ্ট নুহরে, লুহকু পলক পছকু ফেরাই দেবাটা কষ্ট, আর মু চাহে না সে কষ্ট তু ভোগ কর। বাপা, চোরা বালি ভিতরে ফসে অনানুশ্বাসে শব পালটিবা পূর্বরু সে জাগারু তু পাদ ফেরাই আন। বাপা, নষ্ট চরিত্র নারী চোরা বালি সঙ্গে সমান, তা নহলে অনানুশ্বাসে ফসি তু মরি যাবু। You are under arrest, Mr. Vikas Das. Miss? Inspector, আপন আম ঘরে? তোমন আরে arrest warrant আছে। What? You are under arrest. মো পোনারে? কোন করছি সে? চোরা মদ ব্যাপার। What? মিছ! মিছ কইছনি আপন। প্রমাণ নথিলে পুলিশ কেবে কাহারি ঘরে হ্যান্ডকপ ধরি পৌঁছেনি ম্যাডাম। বিকাশ বোমক নিউজ পেপার অফিসরে চড়ো করি পুলিশ 10 কার্টুন চোরা মদ সিজ করিছে। খালি ব্র্যান্ডি। নাই। এ সব মিছ। ইয়ে সব মতো ফসাইয়া পাই গোটে চক্রান্ত, মতো লাগুছি এইটা নিঃসঙ্গ গোটে চক্র বিহ। কোনটা মিছ? হ্যাঁ, সাংবাদিক বিল কই লোক মানক পাখরে টঙ্কা আদায় করিবা কোন মিছ? হ্যাঁ মিছ, নিউজ পেপার অফিসরে পেটে পেটে বিদেশি মদ রকি সেই মদকু এ সরুরু সে সর এ গাঁরু সে গাঁ পঠেবা কোন মিছ? হ্যাঁ মিছ, খালি ব্র্যান্ডি। চুপ, খালি মো ভাই নহে, সে প্রেস রে মু বি কাম করে, মো জানি পারে এমিতি কোন স্ক্যাম প্রেস রে হুই নি। আপন কি ভুল কথা কইছি, ভুল খবর দেইছি। কোনটা ঠিক কোনটা ভুল সেটা থানার বিচার হবো। কনস্টেবল, यस স্যার, অ্যারেস্ট করো। নাই না ইন্সপেক্টর, আপন মতে বিশ্বাস করন্তু। হ্যাঁ, মু যাহা কইছি সত কইছি, আপন যাহা কইছন্তি সেই সব বিষয়ে মু কিছু জাননি, এ সব মিছ, এ সব ভুল। হ্যাঁ চুপ, বুঝিলি, ইয়ে নিশ্চয় সে সাঙ্গার প্ল্যান। সাঙ্গা? তামানে সে আন্টি সোশ্যাল সাঙ্গা বিহারি? হ্যাঁ, এই কিছু সময় পূর্ব সে আম ঘরকে আসছিলা ভাই, মতে ধমক বি দেই যাইছি। মতে লাগুছি এইটা নিশ্চয় তারই কুট চক্রান্ত, মতে ফসাইবা পাই তার এটা গোটে চাল। হলে আপন মতে বিশ্বাস করুন তো, এসব বিষয়ে মু কিছু জাননি, মু সম্পূর্ণ নির্দোষ। সারে মু ঠিকই দেখিছি। কোন দেখিছ? এ বাবু রাণী পণ্ডা সহিত বুলন্তি, আউ এ বাবু রাণী পণ্ডা সহিত বুলন্তি মানে নিহাতি অভদ্র লোক হয়। সে তো 10 নম্বরি সারে, 1920 নম্বরি হইতিবে সারে, সে ব্র্যান্ডি অ্যাঙ্করি। ও শট আপ, চুপ, একদম চুপ। পুলিশ বালা কো ইংলিশ রে গালি দউছু, আমি ভলর ভলর যিবু না পুলিশ স্টাইলে পিটি পিটি নাই যিবে। ইন্সপেক্টর, আই মাইসেলফ মাইকেল ফ্রম মালকানগিরি। আবে চল ভাই। ইন্সপেক্টর, মু আপনকু বারম্বার কইলা পরে বি আপন মো কথা কাই বিশ্বাস করনা? বিশ্বাস করবি মু কোনি তো কথা? এ আরেস্ট কর। স্যার স্যার, দেখো স্যার, মো ভাই সেমিতি নো, আপন বিশ্বাস করদু, আপন দেখো যা, মো যা দেখিবি যা শুনিবি থানা রে, এটি কিছু নো, বাপ ঝিও আছে থানা রে দেখা কর। স্যার আপনি বুঝছো? আই নেই যা, এই নেই যা।